বলেন এই উড়েন উড়েন। এখন বসতে উঠতে কষ্টটা কত দূর আছে এখন? আগের থেকে কত দূর কমছে? সামান্য কমছে। আচ্ছা উঠেন। আরে এমনি ঠিক আছে, তারা উঠতে তো আরো দুদিন সময় লাগবে বাবা। আজকে আজকে পারতেন না, দুদিন সময় লাগবে। অন কত দূর ভালো লাগেন? আড়েন না আড়েন, এখানে জোর জোর লম্বা করে আনেন। হ্যাঁ লম্বা করে আনেন না, আরে লম্বা করে দেন। হাঁটতে পারতেছেন আগের থেকে ভালো? আচ্ছা খুশি নি? খুশি। এই প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। এখন প্রথম দিনের চিকিৎসা শেষ করার পর ওনার কোমরের সমস্যা, পায়ের সমস্যা, হাতের সমস্যা, ঘাড়ের সমস্যা, এই সব কিছু সমস্যার মধ্যে আমরা একটু একটু টাচ করি। সব সমস্যার মধ্যে এখন আপনার কাছে কতটুকু ভালো লাগতেছে? কত 20, 25, 30? 20, 25। তা আমরা 20, 25 হইলে এনাফ। আমরা 10 করে হইলেও আমরা খুশি থাকি। এই কারণে 10 করে হইলে রোগীর 10 দিন চিকিৎসা লাগে, 20 করে হইলে রোগীর 5 দিন লাগে, 30 করে হইলে রোগীর আরো কম সময় লাগে। নিচে বসেন তো একটু দেখি, নিচে বইয়েন। আগে এই যে নিচে বইয়া উঠতে কি কষ্ট হইতো? আগে উঠতে আমার কোমর ছিঁড়ে যেত। উঠতে কোমর ছিঁড়ে যাইতো, এখন কোমরটা ছিঁড়ে নি? মানে এখন ব্যথাটা কম কম। আচ্ছা এই এটা 20 কেজি এটা উঠা তো নেই হ্যাঁ, কারণ ডাক্তার সাহেব তাই নিষেধ করছে। ডাক্তার বলছে 1 কেজি আর খাইতে না। আচ্ছা আমি 20 কেজি 20 কেজি উঠান। হ্যাঁ ওই হাতে উঠান, নিচে রাখেন রাখে উঠান উঠান। হ্যাঁ তাইলে আপনাকে ফিএনআইডি যে বলছে সে ভুল বলছে, সে বুঝে নেই আপনার রোগটা কি। আগে তো আমার বলতে 1 কেজি একটা নামাজ পড়তে মানা করছে, নামাজ পড়তে আরে না এখন নামাজের সাথে দিয়ে দেখে তো, নামাজের সাথে দিয়ে দেখেন। আমাদের সাথে এভাবে হতো কিন্তু একটু হালকাই হতো আর দেন দিয়ে দেখেন। আপনার চিকিৎসা করবো আমরা, আপনি নামাজ পড়বেন না, আপনি হাই কমোড ইউজ করবেন কেন? সেটা তো না কই সাথে ইয়াসনি সেটা তো না আগে যে কষ্টটা হইতো এটা দেখতেছে দিলে না বুঝতে বুঝবো দিবে। আগে তো মাটি ধরে উঠতে হতো, আগে মাটিতে ধরে উঠতে হইতো, এখন ধরে সামাদের উঠতে হতো, এখন আর লাগে না। তো সুতরাং যেটুকু উন্নতি হয়েছে মানে আজকে চিকিৎসা, আপনি খুশি কিনা? খুশি। কথা এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। তা আপা আমার এখানে আসে আজকেই প্রথম। আমরা এর আগে ওনার চিকিৎসা দিয়ে ওনার হাজব্যান্ডের চিকিৎসা আমরা শুরু করেছি গত সপ্তাহে। ওনার উন্নতি দেখে আজকে উনি আসেন। তো ওনার সমস্যাগুলো কি গো আপনার? স্যার আমার হাঁটুতে ব্যথা, ওই গাড়িতে উঠলে নামতে সমস্যা হয়, উপর থেকে নিচে নামতে নামতে হ্যাঁ আমার সমস্যা হয়। আর রাত্রেবেলা শুলে ঘাড়ে দিলেন আমার মনে হয় যে আমার শরীর এখন একদম রিল্যাক্স। আমি এই আর ওইরকম মনে হচ্ছে না আর কি, আগে যেরকম একটা যে সমস্যাটা মনে হইতো সেটা এখন মনে হচ্ছে না। যেটা সমস্যা মনে হইতো, শরীর ভার ভার, মানে হাঁটতে পারতেছি না, মনে হয় যে টাইনে ধরে রগে, এরকম একটা পরিস্থিতি ছিল। তো এই জিনিসটা এখন আর দেখতে পাচ্ছি না। এখন মোটামুটি আমি যে সেজদা করলাম, নামাজ পড়লাম, একেবারে স্বাভাবিকভাবে এখন আমি নামাজ আদায় করলাম, কোনো কষ্ট হয়নি। এতে করে আপনার ডাক্তার সাহেবকে আমি ধন্যবাদ জানাই। ডাক্তার সাহেবের এই চিকিৎসাটা এতদিন আমারও অজানা ছিল, আড়ালে ছিল, যার কারণে আমি আসতে পারিনি। তো আজকে এসে ডাক্তারের সঙ্গে পরিচয় হইয়া দেখলাম যে উনি তো বেশ একটা ভালো একটা এই বাংলাদেশের মানুষের এই সেবা, এই যে রোগের সেবার জন্য উনি যে একটা কার্যক্রম চালু করছেন, আসলে এটা প্রশংসাযোগ্য এবং এটা ওনাকে পুরস্কার দেওয়ার দরকার আনুষ্ঠানিকভাবে এবং সম্বর্ধনা দেওয়া দরকার। উনি যে এইরকম বাংলাদেশে যেখানে চিকিৎসা
চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত জটিল, সে অবস্থায় উনি যে এত সুন্দর একটা আয়োজন করছেন, কোনো অপারেশন নাই, কিচ্ছু নাই, অথচ উনি সব রোগ চিহ্নিত করে এই থেরাপির মাধ্যমে ট্রিটমেন্ট করেন। এটা আসলে ওনাকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহ ওনাকে দিয়ে ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ওনাকে দিয়ে আরও মানুষের এই ধরনের সেবা আরও বেশি। আমাদের আজকেই প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি, করার ফলে ওনাকে নামাজ পড়তে তো আমরা দিয়েছি, উনি নামাজ আগেও পড়তেন, আগে পড়তে কষ্ট হইতো একটু বেশি, এখন কষ্টটা কিরকম হয়েছে? অনেক সুবিধা হয়েছে, অনেক সুবিধা হয়েছে। এই যে এখানে 20 কেজি ওজন আছে, এটা আমি ওটা ওটাই কোমর সোজা, হ্যাঁ ওটাই কোমর সোজা, ওটাতে ওটাতে বা ডানা দুটো নামান, নামায় ডানা দুটো, ডানা দুটো কোমর সোজা, একদম কোমর সোজা, ওটাই বের কোমর সোজা। ডাইনাতে সমস্যা নেই, এটাতে একটু ইয়া লাগে আর কি, অসুবিধা। আবার বামাতে ওটা, সোজা উল্টে সোজা পাশে। এখন সর্বসাকুল্যে মানে একেবারে আপনার কোমর, আপনার ঘাড়, হিপ জয়েন্ট, হাঁটু এসব কিছু মিলে কতটুকু ফ্রি হয়েছে? আমার প্রায় 60% ইনশাআল্লাহ। 60% হয় নাই, 50 বা 55% ইমপ্রুভমেন্ট হয়েছে যে এই মুহূর্তে, যার কারণে আমরা ওনাকে একদিন ছুটি দিয়ে দিব, একদিন ছুটি দিয়ে চিকিৎসা করবো। এস মজুমদার কাইরোপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম? আমার নাম ইয়াসিন। ইয়াসিন। আমি ঢাকা থেকে এসেছি। আমার একটা ঘাড়ের সমস্যা হয়েছিল। এটা প্রবলেমটা হচ্ছিল আমার ডিস্কগুলো ক্ষয় হয়ে গ্যাপ কমে গেছিল। এটা সায়েন্টিফিক্যালি নাম সার্ভাইকাল স্পন্ডোলাইটিস। স্পন্ডোলাইসিস। এটা দিয়ে আমি বছরখানেক ভুগতেছিলাম। তারপরে আমি বেশ কিছু ডাক্তারের কাছেও গিয়েছি, তারা আমাকে অপারেশনের সাজেশন দিয়েছিল, বলা হয়েছে ঘাড়ে অপারেশন করতে, অপারেশনের জন্য। কিন্তু আমি ওখানে না গিয়ে বিভিন্ন জায়গায় ফিজিওথেরাপি নেওয়ার পরে স্যারের কাছে আসার পরে আমি চিকিৎসা নিয়ে আমি সুস্থ হয়ে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে সহ তাকে 2টা সেশন চিকিৎসা দিয়েছি। হ্যাঁ, এটা আমার দ্বিতীয় সেশন। আমি দ্বিতীয় সেশনই মোটামুটি অলমোস্ট 90% সুস্থ ফিল করতেছি। এবং আমার সাথে সাথে আমার বাবাও চিকিৎসা নিচ্ছে এবং আমি নিজেও অনেক মুমূর্ষু রোগীর চিকিৎসা দেখতেছি। এখানে খুবই ভালোভাবে চিকিৎসা করা হয়। অন্যান্য হসপিটাল বা ক্লিনিকের মতো কমার্শিয়াল বেস ট্রিটমেন্ট করা হয় না, এখানে পুরোপুরি ডিফারেন্ট। এখানে অবশ্যই আপনাদের এই রিলেটেড, হার্ট রিলেটেড বা মেরুদণ্ড রিলেটেড বা ফিজিক্যাল কোনো ড্যামেজ বা অ্যাক্সিডেন্ট বা পেইন, এই ধরনের যে কোনো কিছু হলে একবার হলো এখানে আসা উচিত, তাহলে আপনার অনেক কিছু অনেক। তুমি গানটা নিচে নামাও, নিচে নামাও, একদম নিচে লাগছে এখানে। হ্যাঁ, উপরে ধরো, হ্যাঁ, ডাইনে বাই, হ্যাপি। হ্যাঁ, এখনো পেইন ফিল করতেছি, কোনো পেইন ফিল করতেছে না। তাহলে দ্বিতীয় সেশন চিকিৎসা দেওয়ার পর একজন সার্ভাইকাল স্পন্ডাইটিসের রোগীকে এই পর্যায়ে নিয়ে আসা সুবিধা আমরা করে দিতে পারি। সেটা আসল সত্য, যেটা আমি অনেক ক্লিনিক, হাসপাতাল, ফিজিওথেরাপিস্টের কাছে গিয়েও পাইনি, যেটা সম্ভব না। কারণ অ্যাডজাস্টমেন্ট গোটা এশিয়াতে যারা অ্যাডজাস্টমেন্ট করে, কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট যারা আছে, এই নামে যে সমস্ত ডাক্তার আছে, এই সমস্ত ডাক্তারদের যারা প্রশিক্ষিত এবং কিনা বলে জানাশোনা না থাকলে তার সেই চিকিৎসা করতে পারে না, সম্ভব না তার পক্ষে। আর এই সমস্ত রোগের জন্য মেরুদণ্ড, ঘাড়, কোমর, হিপ জয়েন্ট এগুলো অপারেশন করে ফেলে দিলে কিন্তু রোগের সমাধান নয়। রোগের সমাধান হলো যে এইটা ঠিক রেখে তাকে সুস্থ করা, তাই না? এখন খুশি তো তুমি? আমি 100% খুশি। আমরা আজকেই ওনার প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। শেষ করার পরে আমরা মাঝখানে ওনাকে একবার 17 মিনিট, একবার 15 মিনিট হাঁটতে দিয়েছেন। এখন হাঁটতে দিয়ে আপনার যে সমস্যাটা হইতো, এটা কতটুকু হয়? হাঁটতে যেয়ে যে সমস্যাটা হতো আগে, এখন প্রথম যে 15 মিনিট হেঁটেছি ওটাতে 30% কম লেগেছে, আর পরে যে হাঁটছি ওটাতে
40% কম লাগছে। 40% কম লাগছে। ব্যথাটা কম। হাঁটতে যেয়ে যেটা হইতো। হাঁটতে যেয়ে ব্যথাটা আচ্ছা, 40% নিচে বসতে যেটা হইতো, এটা নিচে বসাতো দেখি। নিচে বসাটাও আল্লাহ দিলে অনেকটা এখন ভালো আছি। তারপরে ইজিতে আমি বসতে পারছি। শোয়া থেকে উঠতে বসতে শোয়ার থেকে উঠতে বসতেও আল্লাহ দিলে একটু ভালো আছি। আমার শোয়ার থেকে উঠতে বসতে যে কষ্টটা হতো সেটা 25 থেকে 30% অনেকটা আমার ভালো হয়েছে। ভালো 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 হয়েছে আল্লাহ। ভালো লাগতেছে। ভালো লাগতেছে আল্লাহ দিলে। হ্যাঁ। তো এই প্রথম দিনের চিকিৎসা আমরা 30-20% বললো, আমরা এটা মেনে নিতে বাধ্য, কারণ বাধ্য হলে রোগী ন্যাচারাল কথাবার্তা বলবে। জি, এইটুকু কি আপনার অসুস্থ হওয়ার পর, যখন অসুস্থ হইলেন, জি জি পড়ে গেলেন, তারপর থেকে এই পর্যন্ত এইটুকু সুবিধা কেউ দিছে? না না, এতটা সুবিধা পাই না। ইনস্ট্যান্ট তাৎক্ষণিক স্যারে যে চিকিৎসাগুলো আমরা দিছে, এখানে যে সুবিধাটা পাইছি অন্য কোথাও এত ইনস্ট্যান্ট এত সুবিধাটা পাই নাই, এত তাড়াতাড়ি লাঘব হয় নাই। লাঘব হয় নাই, লাঘবের সুযোগ নাই, কারণ ওষুধ দিয়ে এই চিকিৎসা করা সম্ভব নয়। ওষুধ দিয়ে বা ইঞ্জেকশন দিয়ে এর চিকিৎসা করা যায় না, কারণ ওনার লাম্বার স্পাইন খারাপ, ওনার হিপ জয়েন্ট খারাপ, ওনার নার্ভে সার্ভিক্যাল নার্ভ খারাপ, ওনার গোড়ালি খারাপ। তো এই খারাপ নিয়ে উনি আসার পরে এখন যেটুকু হয়েছে এটুকুতে আপনি খুশি কিনা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুশি। আমরা প্রতি শুক্রবার আপনার কাছে আমি আল্লাহ বলছেন সামনে শুক্রবার আবার আসবো। ওই তো সামনে শুক্রবারে তো আসতে হবে আপনার। শুক্রবারে আসবো। আচ্ছা, ঠিক আছে।